नमस्कार बंधुरा, जवाब डे सैन्यू सैन पक्ष तुम्हारे सकल के स्वागत। तो बंधुरा आज के कथा बोल एक गुरुत्वपूर्ण सरकारी चाकरी विज्ञप्ति नहीं, जेखने तुम्हारे रखी ग्रुप सी पोस्टे नियोग सम्पूर्ण परमानेंट पोस्टे नियोग हे खूब भलो सूझ प्रत्येक ही जो और तुम्हरा एखे राज्य 23 जिला ऐले मे प्रत्येके आवेदन करते पर एखने तुम्हारे एप्लीकेशन करार लास्ट डेट थाकछे 15 तारीख अर्थात एप्रिल 15 तारीखर मध्य तुम्हारे कमप्लीटलि अनलाइन एप्लीकेशन करते हबे। तो से ही अनलाइन एप्लीकेशन जो प्रोसेस से ही सह समस्त डिटेल्स आलोचना करब। तुम्हारे एखे रेखी खूब भलो सूजोग रही है ग्रुप सी पोस्टे तुम्हारे एखे कोनो रकम लिखित परीक्षा नहीं, सरासरि इंटरव्यूर माध्यमे नियोग होबे। कोनो रकम लिखित परीक्षा छाड़ाई सरासरि इंटरव्यूर द्वारा तुम्हारा एखे नियुक्त होते पारबे। तो से ही विषय विस्तारित आलोचना करब, किन्तु तार आगे प्रत्येक एकटाई रिक्वेस्ट, जरा एखो हमारे चैनल के सबसक्राइब करो ता झटपट चैनल के सबसक्राइब कर पशे थका बेल आइकनटी क्लिक कर दिओ, जाते परवर्ती समस्त इनफरमेशन पे पर। तो चलो बंधुरा देरी ना कर सरसि अफिसियल नोटिस नहीं विस्तारित आलोचना शुरू करी। तो देखो एखे जरा एप्लीकेशन करते चाहो तर एखे तुम्हारे रेखी आपार एज लिमिटा देवा रही है अर्थात 18 थे जर बस 35 बचर मध्य तरा एखे आवेदन करते पर 18 थ 35 हेटार तुम्हारे एज लिमिट रही है और यज लिमिटा यूआर कैटेगर बला रही है। एब जो तुम्हारा ओबिसी कैटेगर कैंडिडेट हो ओबिसी कैटेगर कैंडिडेट हम 18 थ तुम्हारा और 3 बचर दैट मीस तुम्हारा 38 बचर पर्त आवेदन करते पर। जी तुम्हारा एस सी एस टी कैटेगरि थको एस सी एस टी कैटेगरि हम 18 थे तुम्हारा और 5 बचर दैट मीस तुम्हारा 40 बचर पर्त आवेदन करते। आशा करजे जो विषय से क्लियर होता एखे परिष्कार बला रही है जो सरकारी नियम अनुजाई जे बस छाड़ थे सेगलो सबटाई तुम्हारे एखान देवा और एखे तुम्हारे जो एज लिमिटा से कैलकुलेट करा लास्ट डेट अफ अनलाइन सबमिशन अफ एप्लीकेशन दैट मीस 15/4/2024 तारीख अनुजाई तुम्हारे एजटा के कैलकुलेट करा 1 January 2024 तारीख अनुजाई किन्तु 15 तारीख एप्रिले 15 तारीख जे अनुजाई से ही मत हिसाबटा करा हबे। एबार बला रही है जो तुम्हारे एप्लीकेशन करते हले 15 तारीखर मध्य कमप्लीटली एदेर अफिशियल वेबसाइटे गिये अनलाइन एप्लीकेशन करते हबे। तुम्हारे एखाने बला रही है नो हार्ड कपि, एखाने परिष्कार बला रही है कोनो रकम हार्ड कपि तुम्हारे सबमिट करते हबे ना, माने अनलाइन एप्लीकेशन छाड़ा और कोनो भावेई तुम्हारे एप्लीकेशन सबमिट एखाने हबे ना। और अनलाइन एप्लीकेशन करार समय अवश्यई एक्टिव मेल आईडी दिए तुम्हारा अनलाइन एप्लीकेशन करबे, कारण परवर्तीकाले तुम्हारे सिलेक्शन प्रोसेसेर समस्त रकम माने तुम्हारे टेस्ट बा इंटरव्यू समस्त इनफरमेशन तुम्हारा निजे मेल एड्रेसे पा। तई रेजिस्टर करार समय जे मेल एड्रेस दिए तुम्हारा एखे रेजिस्टर कर मेल एड्रेसे ही तुम्हारे परवर्ती कब कौन कथाय तुम्हारे एखे डकुमेंट भेरिफिकेशन एवं इंटरव्यू जो है इनफरमेशनगुलो क्यों तुम्हारा पा। तो बंधुरा आमी अफिशियल जो वेबसाइटे सेटा ओपेन करे नियेछि। तो देखो आमरा आजके जे पोस्ट निये आलोचना करब सेटा होच्छे सिक्यूरिटी अफिसार। खूब भालो पोस्ट रयेछे कारण एखाने वेतन खूब भालो मानेर रयेछे आर एई पोस्टेर जन्य एप्लीकेशन करते गेले तोमादेर न्यूनतम ग्रेजुएशन थाकते हबे, जेखाने परिष्कारभावे बला रयेछे जे 14 तारीख थेके एप्लीकेशन शुरू होयेछे 15 तारीख होच्छे एटा लास्ट डेट। तो एखाने तोमरा एप्लीकेशन जदि करते चाओ ताहले एई जे अप्लाई अनलाइन बोले जे अपशनटी रयेछे सेखाने तोमादेरके क्लिक करते हबे। तो देखो एखे तुम्हें जो फर्स्ट टाइम यूजर हो तुम्हें नतून कर एक यूजर आईडी क्रिएट करते हैं, जो आगे कोनो रकम तुम्हारे रेजिस्टर करा थे तुम्हारे से मत ये एप्लीकेशन करते हैं। तो जर नहीं तरह नतून कर निजे फर्स्ट नेम मिडिल नेम लास्ट नेम और इमेल एड्रेस दिए ये पूरण करते हैं। तो चलो हमें सेगुलो को देखा। तो देखो निजे नाम एवं तुम्हारे समस्त रकम डिटेल्स और अवश्य तुम्हारे जे मेल आईडी जो तुम्हारे एक्टिव थाकबे से मेल आईडी दिए तुम्हारे पेजटा के ओपन करते हैं, जेखने तुम्हारे पार्सोनल समस्त रकम इनफरमेशनगुलो के दीते हैं। तो ये फर्स्ट अफ अल जेहतु तुम्हारे निजे नाम देवा हो गए सूतरा तुम्हारे एखे बाबार नाम दीते हैं। मैरिटल स्टेटस तुम एखे मैरिड होते पर अनमैरिड होते पर, तो ये तुम सिंगल मैरिड अपशन पे जाए तो मत तुम एक सिलेक्ट कर निले। एबार आईडी प्रूफ हिसाब से तुम देखो कि अपशन पाच सेगल एक देखिए दी। देखो आईडी प्रूफ हिसाब से पासपोर्ट भोटार कार्ड आधार कार्ड पैन कार्ड सबटाई तुम पे जाओ तुम आधार कार्ड दिले। तो देखो जो तुम आईडी प्रूफ हिसाब से देवे से ही अनुजाई तुम्हार जा बयस तुम्हार नाम रही है सेटाई देवार चेषा कर। कैटेगरि एखान सिलेक्ट करते
প্রত্যেকটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। জেনারেল, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস প্রত্যেকটি ক্যাটাগরির ক্যান্ডিডেট এখান থেকে আবেদন করতে পারছো। এবার তুমি যে ক্যাটাগরি রয়েছো সেটা যদি আধার কার্ডে সেটা থাকে তো অবশ্যই সেই মতো তুমি এখানে সিলেক্ট করে নিলে। এবার জেন্ডার এখান থেকে তুমি মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার সবটাই অপশন পেয়ে যাবে। তো সেই মতো তুমি তোমার জেন্ডারটাকে তুমি এখান থেকে সিলেক্ট করে নিলে। এবার এখানে ন্যাশনালিটি তোমাদের এখানে অবশ্যই ইন্ডিয়ান দিতে হবে। এবার অল্টারনেট মোবাইল নাম্বার তোমার যদি থাকে তাহলে তুমি দেবে, যদি না থাকে তাহলে তোমার, সরি, এখানে অল্টারনেট ইমেল আইডি চেয়েছে, যদি থাকে তাহলে দেবে, যদি না থাকে না দেওয়ার, না দিলেও কোনো রকম সমস্যা হবে না। তো তারপরে এখানে তোমাদের সিলেক্ট আইডি নাম্বার, তো তোমাদের এখানে একটা আইডি নাম্বার সিলেক্ট করতে হবে। তারপরে এখানে বলা রয়েছে স্পেশাল ক্যাটাগরি যদি হয়ে থাকো, এখানে তোমাদের বলা রয়েছে নো, আর তোমাদের এখানে নো অপশনটা দিয়ে ক্লিক করা রয়েছে, কারণ এখানে কিন্তু যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবে না। তো সেই জন্য এখানে তোমাদের সমস্ত সেই অপশনগুলোকে আগে থেকেই করে দেওয়া আছে। এবার সরাসরি তোমাদেরকে দিতে হবে অ্যাড্রেসের জায়গা, মেলিং অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। এবার যদি তোমাদের সেম হয়ে থাকে তাহলে ক্লিক, এখানে ক্লিক করবে, যাতে সেম হলে অটোমেটিক হয়তো ফিল আপ হয়ে যাবে। তো এখানে তোমাদের অ্যাড্রেসের জায়গাটা তোমাদের ভিলেজ, সিটি, টাউন, যার যেটা ভিলেজ, সিটি, টাউন সেটা বসিয়ে দিলে। এবার ডিস্ট্রিক্ট, তোমাদের এখান থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি অ্যাপ্লিকেশন করছো, এখানে বলে রেখে রাজ্যের 23 জেলা থেকে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো। তো এবার দেখো তারপরে যেটা চেয়েছে সেটা হচ্ছে কান্ট্রি, তুমি কোন কান্ট্রি থেকে, অবশ্যই তুমি ইন্ডিয়া থেকে, তো সেই মতো তুমি এখানে কান্ট্রি তোমরা এখান থেকে পেয়ে যাবে। ফোন নাম্বার, ফ্যাক্স নাম্বার এখানে দিলে, তারপরে তোমাদের এখানে স্টেট ফেটে সমস্ত অপশন তোমরা পেয়ে যাবে, পিন, মোবাইল সবটা পেয়ে যাবে। এবার যদি কারোর অ্যাড্রেসের জায়গাগুলো সেম হয়ে থাকে তাহলে তুমি সেম দেবে, এখানে ক্লিক করে দিলেই হয়ে যাবে, আর যদি না হয়ে থাকে তাহলে তোমাকে আবার আলাদা আলাদা করে ফিল আপ করতে হবে। তারপরে যেটা বলা রয়েছে যে বার্থ, মানে বার্থ প্লেস, মানে তুমি কোথায় জন্মেছো সেই প্লেস এবং সেই ডিস্ট্রিক্ট তোমাদের এখানে দিতে হবে। এটা করলে পারে তোমাদের পরবর্তীতে সেভ অ্যান্ড কন্টিনিউ করলে নেক্সট একটা পেজ ওপেন হবে, যেখানে সমস্ত রকম এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলো দিতে হবে এবং ফিস পেমেন্ট করলেই তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ডান। তো খুব ভালো সুযোগ রয়েছে, কারণ এখানে তোমাদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হচ্ছে, ওয়াক ইন ইন্টারভিউয়ের দ্বারা এখানে নিয়োগ করা হবে। তো সেই ক্ষেত্রে খুব ভালো সুযোগ রয়েছে প্রত্যেকেরই জন্য এখানে অ্যাপ্লিকেশান করার, যদি পারো তো এখানে অ্যাপ্লিকেশন চাইলে তোমরা করতে পারো। এবং তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের আইডি প্রুফ, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশান, এজ প্রুফ, তোমাদের সমস্ত রকম ডকুমেন্টস যা যা রয়েছে সেগুলো তোমাদের আপলোড করতে হবে। এবার যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট, সমস্ত রকম ডকুমেন্টস তোমাদেরকে এখানে আপলোড করতে হবে, এখানে যেই মতো চাইবে সেই মতো দিয়ে এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবে। এবার দেখো বলা রয়েছে যে যদি তোমাদের কোনো রকম অনলাইন অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা ফেস করো তাহলে তোমরা চাইলে এখানে যে মেল আইডি রয়েছে সেই মেল আইডিতে তোমরা চাইলে মেল করতে পারো। এবার এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করেছে সেক্ষেত্রে তোমাদের পে লেভেল 10 অনুযায়ী স্যালারি দেওয়া হবে 56,100 থেকে শুরু করে 1,00,000, তোমাদের এখানে 77,500 পর্যন্ত তোমাদের এখানে স্যালারি স্ট্রাকচারটা রয়েছে। অর্থাৎ খুব ভালো মানের কিন্তু একটা বেতন তোমরা এই পোস্টের জন্য পেয়ে যাচ্ছ। আর তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে সিকিউরিটি অফিসার, এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করতে গেলে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে, গ্র্যাজুয়েশন, আর এই গ্র্যাজুয়েশনটা তোমাদের যে কোনো শাখায় হতে পারে, মানে এনি স্ট্রিম থেকে তোমরা যদি ন্যূনতম গ্র্যাজুয়েশন করে থাকো সেটা সায়েন্সের কোনো সাবজেক্ট হতে পারে, কমার্সের হতে পারে, আর্টসের হতে পারে, তুমি যদি ন্যূনতম গ্র্যাজুয়েশন করে থাকো তাহলেই তুমি সিকিউরিটি অফিসার এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এখানে পরিষ্কার বলা রয়েছে দ্য শর্ট লিস্টিং উইল বি ডান ওনলি দ্য বেস অফ দ্য ডকুমেন্টস আপলোড অন দ্য অ্যাট দ্য টাইম অফ অনলাইন অ্যাপ্লিকেশান। অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশানের সময় তোমরা যে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করবে সেগুলোর ওপর বেস করেই তোমাদের এখানে শর্ট লিস্ট তৈরি হবে, এবং এই শর্ট লিস্ট ক্যান্ডিডেটকেই পরবর্তীতে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডেকে নেবে। তো সেই ইন্টারভিউয়ের সমস্ত রকম ইনফরমেশান নিজেরা নিজেদের মেলে জানতে পারবে। তো সেই জন্যই বলা হচ্ছে অ্যাপ্লিকেশান করার সময় ভ্যালিড মেল আইডি দেবে, এবং তোমাদেরকে এখানে 1,000 টাকা অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হচ্ছে। এবং এখানে সেই ব্যাংকের ডিটেলস বলা রয়েছে যে এসবিআই নেট ব্যাঙ্কিং বা আদার্স নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লিকেশান ফিস জমা দিতে পারো। আর তোমাদের যে এখানে কোয়ালিফিকেশানটা চেয়েছে সেটা যে কোনো বলা রয়েছে, সেই ডিগ্রিটা যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে হতে পারে, মানে গ্র্যাজুয়েশনটা তোমাদের যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে হলেও কোনো সমস্যা। নিয়োগটি তোমাদের করা হচ্ছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি খড়গপুরের পক্ষ থেকে। এখানে অ্যাডভার্টাইজমেন্টের নাম্বারও দেওয়া রয়েছে এবং নোটিফিকেশান 14 তারিখে বেরিয়েছে, মানে খড়গপুর আইআইটির পক্ষ থেকে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে তোমরা রাজ্যের 23 জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলে মেয়ে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে।
এবার তোমাদের এখানে বলে দিয়েছে ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ যে কোনো শাখা থেকে তুমি ন্যূনতম গ্র্যাজুয়েশন থাকলে আবেদন করতে পারবে। এবার এক্সপিরিয়েন্স যদি নাও থাকে তুমি এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ভিত্তিতে এখানে আবেদন করতে পারছো। আর এখানে পরিষ্কার বলা রয়েছে যে তোমাদের এজটা 35 বছরের মধ্যে হতে হবে, আর 35 বছর বেশি হলে হবে না, তবে ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় থাকছেই। আর অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তবে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, আর ছেলে মেয়ে প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও, আর যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো তারা 15 তারিখের মধ্যে কমপ্লিট অ্যাপ্লিকেশন করে ফেলো। তো ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।